प्रिय शिक्षार्थीबृंद अस्सलामु आलैकुम आशा करी तुम्हरा खुदार फरजे भलोई आछो। रोटे स्कूल एंड कलेजेर अनलाइन क्लासे सबाई के स्वागत जानाच्छी। तुम्हरा इतिमध्ये शुने थाकबे जे आगामी 6 तारीख थेके स्कूले तुम्हादेरके आसते हबे, अर्थात बीजोर संख्या एक दिन, जोर संख्या और एक दिन, अर्थात बीजोर श्रेणी संख्या एक दिन, जोर श्रेणी संख्या पर दिन, ए भावे आसते हबे। जारा एसएससी परीक्षा दिबे दशम श्रेणी तादेर प्रतिदिन ही स्कूले आसते हबे एवं स्वास्थ्यविधि मेने मास्कने 3 फुट दूरत्व मेने तादेरके एकाधिक ग्रुपे विभक्त करे क्लास नेওয়া হবে। आज के तुम्हारे सम्मुखे उपस्थापन करते दशम श्रेणी उभय शाखार, अर्थात जरा पुरातन एवं बर्तमान जरा दशम श्रेणी उभय श्रेणी जो दशम श्रेणी गणित विषय ऊपर हमें आलोकपात कर गणित विषय 4.1 सूचक सूत्रवली ऊपर सूचक सूत्रवली प्रयोग कर कि भावे कोनो राशि प्रमाण करा जाए ता आमी निर्णय करार चेष्टा करब। प्रिय शिक्षार्थी तुम्हारा खाता कलम बेर करे रेडी हो, आमी किसुक्षणेर मध्ये ह्वाइट बोर्डे जाब। आमी ह्वाइट बोर्डे अलरेडी तुम्हारे जो 3 समस्या उपस्थापन करेछि, ऐ 3 समस्या समाधान करार चेष्टा करब एवं कोनो जायगाय ना बुझले तुम्हरा आमाके जानाबे। शिक्षार्थीबृंद आगामी जो 6 तारीखे जो तुम्हारा स्कूले आसबे मास्क व्यवहार कर आसबे। आमरा गेटे तुम्हारे जाते हाथ पा हाथ जीवाणुमुक्त थाके से व्यवस्था करब, और मास्क छाड़ा काउके स्कूले प्रवेश करते देवा हबे ना। तुम्हरा जे बई पेयेछो से बई निये आसबे, खाता निये आसबे, यथारीति क्लास हबे, स्वास्थ्यविधि मेने क्लास हबे। आल्लाह तुम्हारे भालो राखुक एवं सुस्थ राखुक जाते करे तुम्हारा क्लासे उपस्थित होते पारो। एखन आमी ह्वाइट बोर्डे जाच्छी, तुम्हारे सम्मुखे आमी ह्वाइट बोर्डे जे समस्यागुली आछे ता एके एके समाधान करार चेष्टा करछी। प्रिय शिक्षार्थी एखन आमी ह्वाइट बोर्डे जाच्छी। ह्वाइट बोर्डे एकटा भालो करे लक्ष्य करे देखो जे टू प्रूफ ए टू दि पावर पी प्लस किऊ बाय ए टू दि पावर 2r मल्टीप्लाई ए टू दि पावर किऊ प्लस आर बाय ए टू दि पावर 2p मल्टीप्लाई ए टू दि पावर आर प्लस पी बाय ए टू दि पावर 2q इजिकल टू 1, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন প্রথমটাই আমরা আসল প্রমাণ করি, সংক্ষিপ্ত আকারে প্রমাণ করি। আমরা এখানে লিখি লেফট হ্যান্ড সাইড, लेफ्ट हैंड साइड लिखलाम, लिखे समान चिन्ह दिबे ए राशिटिको तुलबे कि तुलबे ए टू दि पावर पी प्लस किऊ नीचे आछे ए टू दि पावर 2r इंटू ए टू दि पावर किऊ प्लस कत आर किऊ प्लस आर नीचे आसे ए टू दि पावर 2p गुणन ए टू दि पावर आर प्लस पी नीचे आसे हर हिसाब आसे ए टू दि पावर 2q। आमरा सूचके सूत्र पूर्ववर्ती क्लासे आमरा जेनेछि जे सूचके भाग थाकले कि हय पावर हरेर पावर उपरे चले लबर संगे लबर पावर संगे कि हबे वियोग हो जाए। एक ही भित्ति विशिष्ट कोनो राशि के जदि भाग करा हय तबे उपरे जे राशिटी आछे तार पावर संगे नीचे जे हर विशिष्ट जे सेई राशिर पावर कि हो जाए वियोग हो जाए। जदि गुण थाके सेई क्षेत्रे कि हो जाए जोग हो जाए। इतिपूर्वे तुम्हारे ए विषय ब्रीफ करेछि, सूचकेर विभिन्न सूत्र तुम्हारे
প্রয়োগ মানে প্রমাণ করেছি এবং তার বাস্তব প্রয়োগ আমি দেখিয়েছি। সূচকের মূল জিনিসগুলিকে আমরা তোমাদের সম্মুখে উপস্থাপন করেছি, এখন সেই জিনিসগুলি আমরা এখানে প্রয়োগ করব। আসো আমরা প্রয়োগ করি। যে এখানে সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দেওয়ার পর এখানেও ভিত্তিয়ে এখানেও ভিত্তিয়ে, তাহলে আমরা একটা এ লিখব। উপরে পাওয়ার কত আছে, পি প্লাস কিউ মাইনাস টু আর। এই যে হর হিসাবে, হর হিসাবে পাওয়ার আছে টু আর, যখনই এটা ভাগ তাহলে ভাগ হলে পাওয়ারটা কি হিসেবে বিয়োগ হয়ে যাবে। গুণন চিহ্ন দিলাম, আবার এখানেও ভিত্তি এ এখানেও ভিত্তি এ, একটা এ লিখলাম, কিউ প্লাস আর নিচে টু পি। পরেরটায় দেখো একই জিনিস, গুণন একটা ভিত্তি এ আর প্লাস পি, উপরে যখন যাবে মাইনাস টু কিউ। বুঝেছ? দেখো আবার বলি, উপরের ভিত্তিও যায় নিচের ভিত্তিও তাই, কিন্তু পাওয়ার ভিন্ন, উপরটাকে নিচেরটা দিয়ে ভাগ করা আছে। সুতরাং খুব সহজ উপায়, একটি মাত্র ভিত্তি লিখবা আর উপরের পাওয়ারের থেকে নিচের পাওয়ারটা বিয়োগ করে দিবা। আমরা তাই লিখলাম। আমাদের ভাগের কাজ শেষ, এখন সম্মুখে আসলো গুণের কাজ। এখানে গুণ, এখানে গুণ, কিন্তু খুব ভালো করে লক্ষ্য করে দেখো, প্রত্যেকটি রাশিরই ভিত্তি এ এ এ, যতগুলিই এ থাক না কেন আমরা একটি মাত্র এ বা ভিত্তি হিসাবে এ একটি ব্যবহার করব। তাহলে আমরা এ লিখলাম, এখানে সমান চিহ্ন দিলাম, এ লিখলাম, প্রথম রাশিতে লিখলাম পি প্লাস কিউ মাইনাস টু আর। গুণ যেহেতু, তারপরে এখানে যোগ চিহ্ন হয়ে যাবে। আগে বলেছি গুণ থাকলে পাওয়ার কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে যোগ চিহ্ন দিই, কিউ প্লাস আর, কিউ প্লাস আর মাইনাস টু পি যোগ আর প্লাস পি মাইনাস টু কিউ। এখন ক্যালকুলেশন করো, এ দেখো তো পি, এই একটা পি যোগ, এই একটা পি যোগ, দুইটা পি, টু পি, দুইটা পি হচ্ছে যোগ আছে। এখন দেখো তো বিয়োগ পি আছে কি না, এখানে নাই নাই নাই, এই জায়গায় বিয়োগ পি আছে, মাইনাস টু পি। পি এর পরে কি আছে, কিউ। পি এর পরের পরের বর্ণ হচ্ছে কিউ বর্ণ। আমরা কিউ খুঁজে দেখি, দেখি যোগবোধক ধনাত্মক কিউ কয়টি আছে, একটা দুইটা, লিখলাম যোগ টু কিউ। এবার ঋণাত্মক কিউ কয়টা আছে, ঋণাত্মক কিউ এই এখানে দুইটা আছে, এই দুইটা লিখলাম, মাইনাস টু কিউ। আবার কি করব, যোগ চিহ্ন দেব, দেওয়ার পর পি কিউ, তারপরে কি আসে, আর আসে, এখানে যা আছে তাই লিখতে হবে। দেখো তো ধনাত্মক আর কয়টা আছে, এক দুই, লিখলাম টু আর। এবার দেখবো ঋণাত্মক আর কয়টা আছে, দুইটা, মাইনাস টু আর। তোমরা সবাই জানো যে সমান সমান রাশি থেকে যদি পরস্পর বিয়োগ করা হয় তার মান কি হয়, শূন্য হয়, তার মান শূন্য হয়। তাহলে কোনো, আবার এর সঙ্গে তোমরা পূর্বের জ্ঞানটা একটু যাচাই করো, যে কোনো ভিত্তির পাওয়ার যদি শূন্য হয় তবে সেই রাশির মান হবে কত, ওয়ান। কোনো ভিত্তির পাওয়ার বা শক্তি যদি, বা ঘাত যাই বলো না কেন, যদি জিরো হয় তবে সেই পুরা হোল রাশিটার মান কত হবে, ওয়ান হবে। তাহলে আসো এখানে এ টু দি পাওয়ার, এটা কাটাকাটি করলে জিরো, সব কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। তাহলে সামথিং পাওয়ার জিরো ইজিক্যাল টু কত, ওয়ান। সামথিং পাওয়ার জিরো ইজিক্যাল টু ওয়ান, এখানে সামথিং মিন্স এ, এ এর পাওয়ার কত, এর পাওয়ার জিরো, সুতরাং তার মান কত, ওয়ান। এখানে লিখবা আর এইচ এস, কিন্তু এইটুকু লিখলেই চলবে না, সুতরাং কী লিখবা, এই রাশিটা লিখবা। সুতরাং এত সমান ওয়ান প্রমাণিত, এত সমান ওয়ান প্রমাণিত। কথা বোঝাইতে পারছি, এখানে ওই রাশিটি লিখবে, লিখে লিখবা প্রুফ,
PROVED এই কথাটা লিখে একটা ব্র্যাকেট দিয়ে দিবা। এই পুরো আসে তোমাদের আবার বলি, এই পুরো আসেটা আমরা তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লিখলাম, তোমরা অনেকে এখানে প্রুফ লেখা ভালো কিন্তু এখানে তা লিখবে না। আমি অ্যারো চিহ্ন তো তোমার দেখিয়েছি যে এই পুরো রাশিটা লিখবে, সুতরাং লেখে এই পুরো রাশিটা ইজ ইকুয়াল টু কত, ওয়ান, এই কথাটা লিখবে। এখন যেহেতু এখানে তাহলে আমি যদি ওই কথাটা লিখি তাহলে এই জিনিসটা, এই জিনিসটা, সুতরাং এই জিনিসটা ইজ ইকুয়াল টু কত, ওয়ান, আমরা একটা প্রমাণ করতে পারলাম। প্রিয় শিক্ষার্থী, যদি তোমাদের কোনো অসুবিধা থাকে আমি আবার বলছি তোমাদেরকে, প্রথম রাশিটি দেওয়া আছে এ টু দি পাওয়ার পি প্লাস কিউ বাই এ টু দি পাওয়ার টু আর ইন্টু এ টু দি পাওয়ার কিউ প্লাস আর বাই এ টু দি পাওয়ার টু পি ইন্টু এ টু দি পাওয়ার আর প্লাস পি বাই এ টু দি পাওয়ার টু কিউ। আমাদের আগে ভাগের কাজ করতে হবে। দেখো প্রথম প্রত্যেকটি রাশির ভিত্তি এ, সুতরাং প্রথম রাশি লিখলাম যে এ টু দি পাওয়ার পি প্লাস কিউ মাইনাস টু আর ইন্টু এ টু দি পাওয়ার কিউ প্লাস আর মাইনাস টু পি ইন্টু এ টু দি পাওয়ার আর প্লাস পি মাইনাস টু কিউ, এটা লিখলাম। লেখার পর যে গুণ, আমাদের ভাগের কাজ শেষ হয়ে গেল, তারপর আমরা গুণের কাজ করব। গুণ মানে পাওয়ার যোগ। তাহলে আমরা কী লিখলাম যে এ টু দি পাওয়ার একটা ভিত্তি নেব এ, এ টু দি পাওয়ার পি প্লাস কিউ মাইনাস টু আর প্লাস কিউ প্লাস আর মাইনাস টু পি প্লাস আর প্লাস পি মাইনাস টু কিউ। এখন আমরা ভালো করে লক্ষ্য করে দেখলাম ধনাত্মক পাওয়ার আর ঋণাত্মক পাওয়ার, এগুলো দেখলাম যে সমান সমান হয়ে গেল। তাহলে সমান সমান হয়ে গেলে তাহলে সাবস্ট্রাক্ট করলে অর্থাৎ বিয়োগ করলে যার মান জিরো হয়ে যায়, তাহলে এখানে আমার ভিত্তি এ, তাহলে এ ভিত্তির পাওয়ার ঘাত বা শক্তি কত হলো, শূন্য হলো। তা আমরা জানি যে কোনো রাশির কোনো ভিত্তির পাওয়ার যদি শূন্য হয় তার মান কত হয়, এক। সুতরাং এ টু দি পাওয়ার জিরো ইজ ইকাল টু কত, ওয়ান। আমরা তাহলে ওইটা এই রাশিটার মান ওয়ান প্রমাণ করতে পারলাম। আসো দ্বিতীয়টা যাই, আসো দ্বিতীয়টা যাই, দ্বিতীয়টার প্রমাণ দেখো। প্রথমটা আমার এখন আর দরকার নেই, দ্বিতীয়টার প্রমাণ আমরা এখানেই করব। দ্বিতীয়টার প্রমাণ হচ্ছে সেম জিনিস, দেখো এখানে হচ্ছে ভিত্তি এক্স এক্স, তার পাওয়ার ওয়ান বাই এ বি, এখানে ভিত্তি এক্স এক্স পাওয়ার বি সি ওয়ান বাই সি এই আছে। আমরা এখানে এই জিনিসটাকে আমরা কী করলাম, লেফট হ্যান্ড সাইড হিসাবে লিখলাম। এই জিনিসটাকে আমরা লেফট হ্যান্ড সাইড এখানে লিখলাম, লেফট হ্যান্ড সাইড লিখে লিখলাম এক্স টু দি পাওয়ার এ বাই কত, এক্স টু দি পাওয়ার বি বাই ওয়ান বাই এ বি ইন্টু এক্স টু দি পাওয়ার বি বাই এক্স টু দি পাওয়ার সি ওয়ান বাই বি সি ইন্টু এক্স টু দি পাওয়ার সি বাই এক্স টু দি পাওয়ার এ ইন্টু ওয়ান বাই কত সি এ। ঠিক একই জিনিস, ভিত্তি একটা একটা ভিত্তি লিখলাম। তাহলে এইটা রাশি আগে ভাগের কাজ, তাহলে কী হবে এ মাইনাস বি ইন্টু ওয়ান বাই কত এ বি। একই জিনিস এক্স টু পাওয়ার বি মাইনাস সি, আমরা একবারে যদি করে নিই, প্রিয় শিক্ষার্থী আমরা যদি একবারে করে নিই, যেহেতু দশম শ্রেণীতে পড়ো তাহলে আমরা একবারে করতে পারি। তাহলে উপরে আমরা লিখি এ মাইনাস বি বাই কত এ বি ইন্টু এক্স টু পাওয়ার বি মাইনাস সি বাই কত বি সি ইন্টু এক্স টু পাওয়ার সি মাইনাস এ বাই কত সি এ। যেহেতু গুণ আছে তাহলে পাওয়ার পর কী হবে, যোগ হবে, পাওয়ার পর কী হবে, যোগ হবে। আমরা একটু অন্য নিয়মটা একটু ফলো করি। দেখো তো এইটা এই হর দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে আমরা কী পাই, আমরা পাই ওয়ান বাই বি, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে কী পাই মাইনাস ওয়ান বাই এ। এমন পাই কি না দেখো ভালো করে, এটাও তাই লিখি, এটাকে যদি এটা দিয়ে ভাগ করি এক্স উপর ওয়ান বাই সি মাইনাস ওয়ান বাই বি।
इनटू एक्स टू पावर इटा दिए भाग करी वन बाय ए माइनस वन बाय सी ताहोले अमरा लिखते पार बो देखो भित्ति एक ही एक्स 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 मास्कने इनटू चिन्नो मल्टीप्लाई তাহলে এখন কি হবে একটা x বসবে পাওয়ার গুলো সব কি হবে গুণের জায়গায় 1/b - 1/a যোগ 1/c - 1/b যোগ 1/a - 1/c তাহলে এখান থেকে দেখো খুব ভালো করে দেখো এই এই 1/b প্লাস ধনাত্মক রাশি 1/b ঋণাত্মক রাশি এটার সঙ্গে এটা বাদ আবার 1/a ঋণাত্মক রাশি 1/a ধনাত্মক রাশি 1/c ধনাত্মক রাশি 1/c ঋণাত্মক রাশি সমান সমান রাশি তাহলে আমি কি পেলাম 0 পেলাম তাহলে সামথিং পাওয়ার 0 = কত 1 সুতরাং ওই রাশিটার মান তাহলে আমরা এখানে লিখব এখান থেকে এখানে লিখব অতএব সমান রাইট হ্যান্ড সাইড এখন ওই কথাটা লিখব অনেকে লেখে লেফট হ্যান্ড সাইড অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ লেখে তোমরা এটা না করে এটা লিখতে পারো এইটুক পর্যন্ত লেখো লেখার পর তারপর অঙ্ক যেটা দেয়া ছিল সেটা লিখবে এটা লিখবে এটা লিখে লিখবে যে এটা সমান 1 প্রমাণিত এটা সমান 1 প্রমাণিত এটা সমান 1 প্রমাণিত এটা সমান 1 তখন লিখবে পি আর ও ভি ই ডি এই প্রুফ লিখে দিয়ে দিবা বুঝতে পেরেছো না বুঝলে তুমি বা তোমরা প্রিয় শিক্ষার্থী এটা অত্যন্ত সহজ সূচকের অত্যন্ত সহজ সূচকের সূত্রের অত্যন্ত সহজ প্রয়োগ তোমরা এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবে দেখবে যে ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান করতে পারবা বা অর্থাৎ সূচক সংক্রান্ত যে সমস্যা তোমাদের সম্মুখে আসবে সেটা সমাধান তোমরা করতে পারবা আসো আমরা আর তিন নাম্বার যে অঙ্কটা আছে কি আবার বলতে হবে আবার যদি আমি বলতে যাই তাহলে তোমাদেরকে একটু আবার পিছনের দিকে যেতে হবে আসো আমি আবার বলি যে x উপর এখানে x উপর a ডিভিশন x উপর b x উপর এর পাওয়ার আছে 1/ab x উপর b / x উপর c 1/ bc এই সব দেওয়া আছে আমরা লেফট হ্যান্ড সাইড লিখছিলাম এইটা প্রমাণের জন্য এটা প্রমাণের জন্য এখন আবার এটা লেফট হ্যান্ড সাইড লিখলাম লিখে দেখো এই পাওয়ার এক ভিত্তি একই এ মাইনাস বি নিচে কত এ বি বি মাইনাস সি নিচে কত বি সি সি মাইনাস এ নিচে কত সি এ এখন এইটা দিয়ে এটাকে ভাগ করব এটা দিয়ে এটাকে ভাগ করব এটা দিয়ে এটাকে ভাগ করব ভাগ করলে এমন রাশি দাঁড়ায় এটা দিয়ে এমন রাশি দাঁড়ায় এটা দিয়ে এমন রাশি দাঁড়ায় এখন মাঝখানে কি গুণ চিহ্ন আছে সেজন্য গুণের সরাসরি যোগ চিহ্ন হবে গুণের সরাসরি যোগ চিহ্ন হবে গুণের সরাসরি যোগ চিহ্ন হবে অর্থাৎ ভিত্তি একটা হলো এখন খুব ভালো করে লক্ষ্য করে দেখলাম যে সমান সমান রাশি ধনাত্মক এবং ঋণাত্মক সমান সমান রাশি ধনাত্মক এবং ঋণাত্মক সুতরাং ধনাত্মক এবং ঋণাত্মক সমান রাশি যদি হয় তাহলে তার মান ক্যালকুলেশন করলে জিরো আসে তা আমি এখানে লিখলাম এক্স পাওয়ার জিরো অর্থাৎ আমরা এর আগেও বলেছি যে সামথিং পাওয়ার জিরো ইজ ইকাল টু ওয়ান তাহলে আমার যে এক্স পাওয়ার জিরো সুতরাং এর মান কত কত হবে ওয়ান হবে তাই আমরা এখানে লিখলাম অতএব এটা ওয়ান লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড তোমরা এটা না লেখে তোমরা লিখবে কি অতএব এইটা সমান অতএব এইটা সমান কত ওয়ান প্রুফ পি আর ও ভি ডি এই কথাটা লিখে দিবা প্রিয় শিক্ষার্থী আমি তিন নম্বরে যাচ্ছি তিন নম্বরে যেটা দেওয়া আছে তিন নম্বরে যেটা দেওয়া আছে সেটা তোমরা দেখো আমরা তিন নম্বরে আমি এখন আমার দুই নম্বরের প্রয়োজন নাই আমি দুই নম্বর মুছে দিলাম তিন নম্বরটা দেখো একটু তোমাদের জন্য জটিল মনে হবে কিন্তু আসলে তত জটিল না একই জিনিস তাহলে আমি এটা সমানে ওয়ান প্রমাণ করতে বলছে তাহলে এটা আমি কী করলাম এটা মুছে দিলাম এখানে আমি লেফট হ্যান্ড সাইড লিখলাম লিখে সমান চিহ্ন দিলাম যাওয়ার পর আমি এখান থেকে উপরের দিক গেলাম নিচে লিখলে তোমরা বুঝতে পারবে না লিখলাম তাহলে এক্স লিখলাম এক্স উপর উপরে পি আছে নিচে কিউ আছে পি মাইনাস কিউ আর উপরে
पी प्लस किऊ माइनस कत आर इन टू दाओ एक्स पावर किऊ माइनस आर एर पावर कत आऊ प्लस आर माइनस पी तारपरे एक्स पावर आर माइनस पी तार पावर आछे आर प्लस पी माइनस किऊ आमी एखाने एकटु जटिल जिनिसके सहज करब जटिल जिनिसके सहज करब तोमरा बुझते पेरेछो देखो भित्ति एक्स एक्स सुतरां पावर एटाके एटा दिए भाग आछे पावर वियोग हये गेल आर एखाने जा पावर छिल ताई एखानेओ ताई एकई किऊ माइनस आर लिखलाम उपरे आर पावर जा छिल ताई एखाने लिखलाम एकटा एक्स आर माइनस पी पावर जा छिल ताई लिखलाम सुतरां एरपर जे जिनिसटा आसबे जेहेतु गुण आछे आमी एकटु तोमादेरके सहज करि देखो तो एइटुकु आर एइटुकु जदि एइटुकु ना थाकतो ताहले कि लिखतम ए स्क्वायर माइनस बी स्क्वायर फर्मुला मतो ए स्क्वायर माइनस बी स्क्वायर फर्मुला कि ए माइनस बी इंटू ए प्लस बी बुझते पेरेछो आमरा जानी जे ए प्लस बी इंटू ए माइनस बी अथवा ए माइनस बी इंटू ए प्लस बी थाकले तार परिवर्ते कि लेखा जाए ए स्क्वायर माइनस बी स्क्वायर लेखा जाए आमरा ए जिनिसटा एकटु प्रयोग करब देखो खूब मनोयोग सहकारे देखो एक्स पावर एखाने लिखलाम पी माइनस किऊ इंटू पी प्लस किऊ माइनस आर इंटू पी माइनस कत किऊ ए लिखलाम परेर बार आमी एक बारे लिखते पारतम एक्स पावर किऊ माइनस आर इंटू किऊ प्लस आर माइनस पी इंटू किऊ माइनस आर आबार एखेनो ताई लिखी एक्स पावर आर माइनस पी आर माइनस पी इंटू आर प्लस पी आर आर प्लस पी आर प्लस पी तारपर वियोग किऊ इंटू आर माइनस पी ए लिखलाम एटा लेखार पर जे जिनिसटी आमार थाकबे से जिनिसटी एटा आमार एखन होच्छे ना माने लागबे ना तबु एखाने जे स्पेस आछे से स्पेसेर मध्ये आमि करते पारबो तार प्रथम सूत्र होच्छे पी स्कोयर माइनस किऊ स्कोयर आर एटाते गुण करो माइनस पी आर प्लस किऊ आर शेष ए दुटा मिलाए एटुक हलो ए दुटा मिलाए एटुक हलो पी स्क्वायर माइनस किऊ स्क्वायर और माइनस आर दिए एटाके गुण करलाम ए जिनिस पेलाम हुबहुब एक जिनिस एक्स किऊ स्क्वायर माइनस आर स्क्वायर आर पी दिए एटाके गुण करब माइनस पी किऊ प्लस पी आर एक ही जिनिस एकटु ऊपर नीचे हये गेलो आमि एकटु सुंदर करे लिखि पी क्यू प्लस पी आर ठीक एक ही जिनिस एक्स एखाने लिखलाम आर स्क्वायर माइनस पी स्क्वायर माइनस किऊ आर प्लस कत पी किऊ देखो ये राशिटा पे गेलाम एखन भित्ति एक्स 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 एकटा भित्ति लिखब একটা ভিত্তি লিখব লিখব একটা x লিখলাম p স্কয়ার মাইনাস q স্কয়ার মাইনাস p r প্লাস কত q r প্লাস কত q স্কয়ার মাইনাস r স্কয়ার মাইনাস p q প্লাস কত p r প্লাস কত r স্কয়ার প্লাস কত r স্কয়ার মাইনাস p স্কয়ার r স্কয়ার आर स्क्वायर माइनस पी स्क्वायर माइनस किऊ आर प्लस कत पी किऊ তারপরে আমি কি পেলাম এখন দেখো খুব সুন্দর করে ভালো করে দেখো এখানে ধনাত্মক পি স্কয়ার ধনাত্মক পি স্কয়ার ধনাত্মক পি স্কয়ার একটা আমার আরো তো এই যে এখানে ঋণাত্মক পি স্কয়ার ধনাত্মক পি স্কয়ার আর ঋণাত্মক পি স্কয়ার এটা বাদ ঋণাত্মক কিউ স্কয়ার আর ধনাত্মক কিউ স্কয়ার বাদ ঋণাত্মক আর স্কয়ার ধনাত্মক আর স্কয়ার বাদ ঋণাত্মক পি কিউ
धनात्मक पी क्यू बाद धनात्मक क्यू आर ऋणात्मक क्यू आर बाद ऋणात्मक पी क्यू धनात्मक पी क्यू बाद सुतरा राशिटी को बाद गेले एक्स टू पावर कत थाके जीरो थाके एक्स टू पावर जीरो थाके। तुम्हारा जी बोलो सर एत बड़ो जिनिस एक सहज कर दें आमि ठीक है सहज कर दिलाम पी स्क्वायर माइनस पी स्क्वायर जो किऊ स्क्वायर माइनस किऊ स्क्वायर जो आर स्क्वायर माइनस आर स्क्वायर जो पी किऊ माइनस पी किऊ जो किऊ आर माइनस किऊ आर जो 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 होच्छे पी आर माइनस पी आर ताले एखन तो बुझले एटा एटा काटा ए दुइटा बाद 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 तो असंख्य राशि एटा बाद माने शून्य सबस्ट्रैक्ट माने बाद वियोग करले कि हो जाए सेटा शून्य हो जाए। सुतरां एई असंख्य जे राशि राशिर जे मान शून्य हलो जतगुली शून्य ही तुम जोग करो ना केन तार फलाफल कत एक शून्य ताले एर उपरे आमी कि लिखब अतएव एक्स टू पावर कत जिरो ताले सामथिंग पावर जिरो इज इक्वल टू कत वन समान कत राइट हैंड साइड अतएव लेफ्ट हैंड साइड समान कत राइट हैंड साइड आमी आबार बोली ठीक एभावे एटा लिखबे लेखार पर तारपरे जे राशिटा आमार छिलो এই কথা লিখবে অতএব এখান থেকে সোজা চলে যাবে এখানে অতএব এত সমান ওয়ান প্রুফ পি নিচে লিখবা নিচে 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 পি আর ও ভি ই ডি এই কথা করে লিখে দিবা। তাহলে প্রিয় শিক্ষার্থী আজকে তোমাদের 4.1 প্রশ্নমালা যারা নবম শ্রেণীতে থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো তোমাদের শুধুমাত্র মনে করে দেওয়ার জন্য তোমরা আমরা গত বছরই মানে 2020 সালে প্রথম দিকে তোমাদেরকে আমরা চেষ্টা করেছিলাম এই পর্যন্ত আসার শুধুমাত্র সূত্রগুলির কথা বলেছিলাম কিন্তু গত ক্লাসে তোমাদের সূত্রের প্রয়োগ এবং কিভাবে সূত্র ব্যাখ্যা সূত্রের প্রমাণ এগুলো কিভাবে ব্যবহার করতে হবে এবং কি যোগ করলে কেমন হবে মানে কি করলে যোগ হবে কি করলে বিয়োগ হবে হ্যাঁ এইগুলো আমরা তোমাদেরকে বলেছিলাম এবং সরল কিভাবে করতে হয় সেগুলো সম্পর্কে বলেছিলাম আশা করি সেগুলো তোমাদের মনে আছে। ওই সকল বিষয়ের উপর ভিত্তি করে আজকে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম তিনটি রাশির প্রমাণ। আমার বিশ্বাস তোমরা মনোযোগ সহকারে এটা দেখেছো অনুধাবন করতে পারবে খাতায় লিপিবদ্ধ করেছো এটা বাসায় বসে বসে শুধুমাত্র কী করবে প্র্যাকটিস করবে প্র্যাকটিস করলে দেখবে যে অত্যন্ত সহজ হয়ে যাবে এর চেয়ে আরও কঠিন অঙ্ক আরও সম্মুখে আসতে পারে সে তখন সেই ক্ষেত্রে তুমি মনে রাখবা যে একই ভিত্তি বিশিষ্ট কোনো রাশি যদি ভাগ থাকে তাহলে লবের পাওয়ারের সঙ্গে হরের পাওয়ার কী হয়ে যায় বিয়োগ হয়ে যায়। একই ভিত্তি বিশিষ্ট যদি একাধিক রাশি থাকে মাঝখানে যদি গুণ চিহ্ন বা মাল্টিপ্লাই থাকে সেই ক্ষেত্রে একটি ভিত্তি থাকবে এবং তার উপরের প্রথমটার পাওয়ারের সঙ্গে দ্বিতীয় পাওয়ার কী হবে যোগ হয়ে যাবে গুণ থাকলে যোগ আর ভাগ থাকলে বিয়োগ হয়ে যাবে। এবং আর একটা কী প্রয়োগ শিখলাম যে সামথিং পাওয়ার জিরো ইজিক্যাল টু ওয়ান ইজিক্যাল টু ওয়ান এটাও আমরা পূর্বে তোমাদেরকে প্রমাণ করে দেখিয়েছি আজকে তার প্রমাণ সরাসরি কোনো রাশি দিয়ে প্রমাণ করে দেখালাম যে ওইটা সূত্রের প্রমাণ ছিল সামথিং পাওয়ার জিরো ইজিক্যাল টু ওয়ান আর আজকে একটা বড় রাশি দিয়ে প্রমাণ করলাম যে যতই তুমি করো না কেন দেখা যাচ্ছে যে সর্বশেষ পর্যন্ত একটি ভিত্তি থাকছে তার পাওয়ার থাকছে জিরো এবং সেই ক্ষেত্রে আমরা ওই পূর্ব জ্ঞান পূর্ব যে জ্ঞান আছে যে কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হবে সেই ক্ষেত্রে একবারে স্বতঃসিদ্ধ প্রমাণ যে সামথিং পাওয়ার জিরো ইজিক্যাল টু ওয়ান সেই সূত্রের আলোকে আমরা কী লিখলাম এক্স টু পাওয়ার জিরো ইজিক্যাল টু ওয়ান। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদেরকে আমি আজকে তিনটি সমস্যা সমাধান দিলাম তোমরা বাসায় বসে বসে যেখানে এ আছে সেখানে তুমি অন্য বর্ণ আর পাওয়ারগুলি অন্য বর্ণ সিকুয়েন্স ঠিক করে তুমি বসে বসিয়ে তুমি করবা। এখন তোমাদেরকে আমি বাসায় যে কাজটা দেব সে কাজগুলো তোমরা করে আনবে আমার বিশ্বাস যে তোমরা এগুলো করতে পারবে।
তোমরা হচ্ছে বাসা থেকে করে নিয়ে আসবে হচ্ছে তোমাদের বইতে বইতে যেটা উল্লেখ করা আছে যে 16 17 18 হোমওয়ার্ক আর যা হোমওয়ার্ক হচ্ছে তোমাদের তোমাদের হোমওয়ার্ক থাকবে যে 16 থেকে 18 4.1 এক্সারসাইজ এক্সারসাইজ 4.1 এর হোমওয়ার্ক হচ্ছে তোমার 16 থেকে কত 16 থেকে 18 16 to 18 এইগুলো অত্যন্ত সহজ সহজ তোমরা এর মধ্যে একটি মাত্র বড় আছে আর বাকি এগুলো খুব সহজ তোমরা করে আগামী ক্লাসে তোমরা করে রাখবে যখন স্কুল খুলবে এগুলো আমাদেরকে দেখাবে প্রিয় শিক্ষার্থী তোমাদের মঙ্গল কামনা করি তোমাদের অভিভাবকদের মঙ্গল কামনা করি আল্লাহ যেন আমাদের দেশের প্রতি আমাদের সবার প্রতি সহানুভূতি দৃষ্টিতে দেখেন আমাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকে আল্লাহ যেন ক্ষমা করেন আমাদেরকে যেন এই মহামারীর হাত থেকে রক্ষা করেন আমাদেরকে সুস্থতা প্রদান করেন আমাদের দীর্ঘায়ু দান করেন এবং আমরা ছাত্র শিক্ষক যেন আবার পুরোদমে স্কুলে এসে আবার সেই কলকাকলির মতো মধ্যে দিয়ে আবার স্কুলটাকে সুন্দর করে আমরা পাঠ উপযোগী করতে পারবো এই বিশ্বাস রেখে আজকে অনলাইন ক্লাস শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম